এখন কানসাই এয়ারপোর্টের কাছে রেল স্টেশন, ট্রেন স্টেশন আছে। ট্রেন স্টেশনের মাধ্যমে এখন ট্রেনের মাধ্যমে আমার সেই গন্তব্যস্থলে যাইতে হবে। কারণ এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি। ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। ট্রেনও এই ট্রেনে এক জায়গায় যে আবার ওখান থেকে আর এক বুলেট ট্রেনে ট্রান্সফার হইতে হবে। সো দুইটা ট্রেন, তারপর ওখান থেকে আবার ট্যাক্সিতে যেতে হবে। এখান থেকে ট্যাক্সিতে গেলে 6 ঘন্টা লাগবে। সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এখন ট্রেনে উঠে গেলাম। এখন লোকজন উঠতেছে। একটা অভিজ্ঞতা জাপানের মাটিতে ট্রেন ভ্রমণ। দেখতে পাচ্ছেন আশেপাশে ঘর বিল্ডিং। এখানে হাই রাইজের কোনো বিল্ডিং পেলাম না, সব কিছু 7-8 তলা। এটা একটা ট্রেন জাংশন, একটা শিন ওসাকা। এই স্টেশনটা হলো শিন ওসাকা। এটা দেখতে অনেকটা এয়ারপোর্টের মতো লাগতেছে। বিশাল জনগণের সমাগম, অনেক লোক, বেশ বড় জায়গাটা। বুলেট ট্রেন আসতেছে। এই যে বুলেট ট্রেন, জাপানের বুলেট ট্রেন। কত লোক দাঁড়িয়ে আছে ট্রেন ওঠার জন্য। বুলেট ট্রেন কামরা নাম্বার আছে 14, 12 এরকম প্রত্যেকটা কামরায় নাম্বার আছে। সবাই এখন উঠবে, নামবে। আমাদের ট্রেন আর একটু পরে, এটার পরেরটা আমাদের ট্রেন। আমরা একটু ওয়েট করতেছি। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। টিকিট আমরা ওয়েট করতেছি। আমাদের ট্রেন এর পরেরটা হবে আমাদের। একটু বলে ট্রেন চলে আসছে। আমরা এখানে উঠবো। এখন উঠবো ট্রেনে, বুলেট ট্রেন, জাপানের বুলেট ট্রেন। আমাদের ক্যাবিন নাম্বার হলো 12। ভিতরে ঢুকতেছি। ভিতরে দেখেন আমাদের সিট নাম্বার হলো 6A।
এখন ওকায়ামা ট্রেন স্টেশনে নেমে গেছি। এখন আমি এখান থেকে ট্যাক্সি নেব, ট্যাক্সি নিয়ে আমার হোটেলে যাব। এখানে ট্যাক্সি স্ট্যান্ডে যাচ্ছি। এগুলো আমার সামনে ট্যাক্সি স্ট্যান্ড, আমি ট্যাক্সি স্ট্যান্ডে যাচ্ছি। এই সামনে ট্যাক্সি সাদা রঙের, এখানে ট্যাক্সিতে উঠবো। এই হলো ট্যাক্সি স্ট্যান্ড। এই হলো ট্যাক্সি, আমরা ট্যাক্সিতে উঠবো। Hi. Oh, sorry. I need to go this address. This address. হ্যালো ভিউয়ার্স, ফাইনালি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। হ্যালো হোটেল, যেখানে আমি থাকবো। এই হোটেলের রুম না হলো 338 আমার। ভিতরে ঢুকতেছি, দেখেন এই ঢুকতে বাম পাশে একটা ফ্রিজ আছে ছোট, জল গরম করা কেটলি আছে, চা খাওয়ার কাপ, জল খাওয়ার গ্লাস, জলের জল সবই আছে। এটা কাপড় রাখার একটা লকার। তারপরে দেখি সামনে যে দেখি কি এখানে এখানে আছে একটা টিভি। তারপরে এখানে চেয়ার টেবিল, ওখানে ইন্টারকমটা লেখা আছে ইন্টারনাল ইউজ করার জন্য। এখানে একটা বেড, এটা ধরা যায় সুপার সিঙ্গেল আর কি, এটা সিঙ্গেলও না ডাবলও না, সুপার সিঙ্গেল বেড। আর যে আরেকটা দেখাই সেটা হলো, এটা হলো বাথরুম। এলাম বাথরুম, আর ওইদিকে হলো যে কাভার করা আছে, এটা হলো শাওয়ার, গোসল করার জায়গা। বাথরুম। তো আমি কেবলই রুমে ঢুকলাম। তো আমি একটু এখন ফ্রেশ হব, তারপরে রেস্ট 10-15 মিনিট রেস্ট করার পরে আবার ডিনারে খুঁজে যাব। দেখি কোথায় ডিনার পাওয়া যায়, হয়তো হোটেলের ভিতরেই আছে, খোঁজ নিতে হবে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেল নাম অ্যাডভেঞ্চার্স ব্লগ। সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।